Hey guys, welcome back to my channel. Hope you all are doing good. আজকে আমি আপনাদের সামনে একটি রেসিপি এনেছি, সেটা হচ্ছে একটি শাহী রেসিপি, চিকেন পোলাও। সো আজ আমি বানাएंगे চিকেন পোলাও কি রেসিপি। তো চলিয়ে দেখ লিজিয়ে কে কে চাই আমাদের চিকেন পোলাও বানানে কে লিয়ে। সবসে পহলে চাইয়ে চিকেন, একটু বড় করে টুকরো করে নেবেন। এখানে আমি দেশি মুরগি ইউজ করব। আপনারা চাইলে মানে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। यहाँ पर मैंने लोकल चिकन ले रखा है, आप लोग चाहो तो फार्म का मुर्गी भी ले सकते हो। और थोड़ा सा बड़ा यू नो पीस आप थोड़ा सा बड़ा रखेंगे तो ज़्यादा मज़ा आएगा। और यहाँ पर 1 kg चिकन है। और यहाँ पर चाहिए प्याज, 2 बड़े साइज़ के प्याज को मैंने चॉप करके रखा है, अदरक का पेस्ट, लहसुन और हरी मिर्चे को मैंने बीच में से फाड़ के रखा है, काँचा लंका के माझखान देखे चीरे रखेछि, रसुन রসুনের পেস্টও করে নিতে পারেন আর আদা পেস্ট, পেঁয়াজ কুচি, টক দই লাগবে। ইয়া পর প্লেন ইয়োগার্ট হ্যায় আর ইয়া পর হ্যায় চাওয়াল, জো ইয়ে বাসমতি চাওয়াল বিলকুল নেই, ইয়ে হ্যায় ইউ নো ক্যা কেতে হ্যায় ইসকো আপ, এটাকে আমরা আতপ চাল বলি বাংলায়। আতপ চালটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু ভিজিয়ে রাখিনি, তবে আপনারা যদি বাসমতি চাল ইউজ করেন তবে সেটাকে মোটামুটি আধা ঘন্টা মতো কিন্তু মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। আপ লোক অগর বাসমতি রাইস কে ইউজ কর রে হো তো ডেফিনেটলি আপকো আধে ঘন্টে কে লিয়ে উসকো সোক কর লেনা হ্যায়, পানি কো ফেক দেনা হ্যায়। অর চাইয়ে ঘি, নমক স্বাদ অনুসার অর কেওড়া কা ওয়াটার, অগর আপকো কেওড়া কা ফ্লেভার পছন্দ নেই তো আপ ইসকা স্কিপ ভি কর সকতে হো, পানি। অর ইয়া পর হ্যায় সুখে মশালে মে হ্যায় জিরা পাউডার, ধনিয়া পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলদি পাউডার আর গোটা জিরে, ইয়ে জিরা হ্যায় তমাম ইউ নো সুখে মশা খড়ে মশালে মে। আর ইয়া পর হ্যায় সুখে হোল স্পাইসেস, ইয়ানি কি দালচিনি, দারচিনি আছে, লবঙ্গ, লং হ্যায় আর কুছ ইলাইচি, এলাচ নিয়েছি আর চিনি লাগবে। ইয়া পর চিনি ডলতা হ্যায় ঠিক হ্যায়, তো আপকো আগর বিলকুল ভি চিনি সে প্রবলেম হ্যায় ইয়া ফির আপকো থোড়া সা ভি পোলাও মে চিনি পছন্দ নেই তো আপ উসকো স্কিপ ভি কর সকতে হো। আর এক ग्रीन चिली मैंने रखा है, इसको बीच में से हमने नहीं फाड़ा है, वो मैं पुलाव जब बॉयल होगा तब मैं डालूंगी, इससे फ्लेवर काफ़ी अच्छा आ जाता है। तो चलिए बनाना स्टार्ट करते हैं, चलून बनाना स्टार्ट करूं। ओके सो चिकन हम बनाएंगे वाइट ऑयल में, आप चाहे तो घी में भी बना सकते हो, टेस्ट बहुत उसका जो है घी में अगर आप बना रहे हो टेस्ट इंक्रीज हो जाती है, लेकिन थोड़ा सा हेल्थ कॉन्शियस हूँ मैं, दैट्स वाई आई एम यूजिंग योर वाइट ऑयल। थोड़ा सा ज़्यादा ले ले आप, सादा तेल दिए बनाबो हमें चिकन का, तब तार आगे चिकन के मैरिनेट करा खूब दरकार, हम चिकन को पहले मैरिनेट करेंगे। सो डियर मैरिनेशन के लिए मैंने यहाँ पर डाल दिया दही, घर में जमाई हुई दही यूज़ करे तो हेल्थ के लिए बहुत अच्छा होगा। दही दिए दिए और एर मध्य देव हलुद गुड़ो, जीरे गुड़ो, धने गुड़ो। सो डियर मैरिनेशन के लिए मैंने इसमें डाल दिया है दही, जैसे कि पहले आपको मैंने दिखा चुका हूँ, एंड प्रथमे दई दिए दिए तार मध्य दीजिए हलुद गुड़ो, जीरे गुड़ो, धने गुड़ो, यहाँ पर मैंने डाला है हल्दी पाउडर, जीरे पाउडर और धनिया का पाउडर, लहसुन का पेस्ट, लहसुन का पेस्ट आज हमने नहीं बनाया, लहसुन का यू नो वो होल लहसुन ही मैंने डाल दिया है, अच्छे से उसको छिलका जो है वो फेंक दिया है, खोसा टोसा छाड़िए मैंने रसुनर कोआगुलो दिए दिए, और हे आदा पेस्ट, লবণ দিয়েছি স্বাদ মতো, আর এগুলো দিয়ে আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব, জলদি সে আমি ইসকো আচ্ছে সে মিক্স কর লেঙ্গে। সো আচ্ছে সে মানে মিক্স কর দিয়া হ্যায় তমাম চিজো কো, আর ইসকো আপ ঢক কর এটলিস্ট আধে ঘন্টে কে লিয়ে ফ্রিজ মে ছোড় সকতে হ্যায় ইয়া ফির এসে ভি ছোড় সকতে হ্যায়, তো ফ্রিজে আপনারা রাখতে পারেন আধা ঘন্টা ভালো করে ঢেকে দিয়ে, বা এমনিও রাখতে পারেন রুম টেম্পারেচারে। সো ডিয়ার আমরা পেঁয়াজটাকে ফ্রাই করে নেই যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে, हम चिकन को मैरिनेट के लिए हमने रख दिया है और मैं प्याज को फ्राई कर लूँगी। सबसे पहले हमें डालना है ज़ीरा और गरम मसाला, हम थोड़ी सी डालेंगे, अल्पो गरम मसाला देबो। सो डियर अच्छे से प्याज को आप फ्राई कर ले, भालो करे भेजे नेबें, एकदम पुड़िए फेलबें ना, हमारे प्याज बेरेस्ता बनाते हबे ना, तबे मोटामोटी एकटु भालो करे भाजते हबे। সো
सो फ्रेंड्स, हमारी प्याज जो है वो अच्छे से पक चुकी है। आप देख सकते हो सेम टू सेम ऐसा ही जब कलर आ जाए तो आप चिकन को ऐड कर दें। एबार हमरा चिकनटाके ऐड करे देबो। अच्छे से भूनना है हमें चिकन को भालो करे, किंतु कोसते हबे। फ्रेंड्स, थोड़ी देर भूनने के बाद मैंने इसमें ऐड कर दिया है ग्रीन चिलीज, और अब मैं इसमें ऐड करूंगी थोड़ी सी पानी। একটু জল দিচ্ছি আর কাঁচা লঙ্কা স্লাইসেসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে। থোড়ি দের কে লিয়ে হম ইসকো ঢক ভি দেঙ্গে আর ঢক ঢক কে হম ইসকো আচ্ছে সে ভুন লেঙ্গে তাকি এক্সট্রা জো পানি হ্যায় ও চিকেন সে নিকল যায়। আর দহি ভি হমনে অ্যাড কিয়া হ্যায় তো হমে এক্সট্রা জাদা পানি অ্যাড করনে কি জরুরত নাহি পড়েগি। বেশি জল দেওয়ার দরকার হবে না, ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি বিগত মানে 10 মিনিট ধরে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। 10 মিনিট হো চুকে আমি আচ্ছে সে ইসকো ভুন রই হুঁ চিকেন কো, আর অলমোস্ট ইয়ে কুক হো চুকা হ্যায় বাট পিসেস থোড়ি সি বড়ি হ্যায় সো টাইম থোড়া সা লেগি ইয়ে আচ্ছে তরহ সে গলনে মে বোটিয়া জো হ্যায়। তো চিকেনটা ভালো করে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে কারণ টুকরোগুলো একটু বড়। এবার আমরা চাল দিয়েও এটাকে ভালো করে সেদ্ধ করব, সেটাও মাথায় রাখতে হবে। তবে আতপ চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বা আপনারা যদি বাসমতি চালও ইউজ করেন সেটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা দেশি মুরগি, তার মধ্যে একটু সময় কিন্তু লাগবে। তাই ভালো করে আমি চিকেনটাকে কুক করে নেব, আর ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করছি। ঢক ঢাকে আমি ইসকো পকা রয়ে তাকি আচ্ছে সে যে আমারি বটিয়া হ্যায় ও আচ্ছে সে গল যায়। অ্যান্ড ফির হম ইসকো চাওয়াল সে ভি পকায়েঙ্গে। তো ফ্রেন্ডস, আপ দেখ সকতে কি আমার চিকেন জো হ্যায় ও অলমোস্ট কুক হো চুকা হ্যায় অ্যান্ড ইয়াহ পর আপ দেখ সকতে হো অ্যান্ড থোড়ি বহুত পানি জো হ্যায় ও বহুত জ্যাদা সুখ চুকি হ্যায়, থোড়ি বহুত হ্যায় তমাম অভি ভি হ্যায় বচি হুই হ্যায় অভি ভি। তো হম ইসকো ক্যা করেঙ্গে ওপেন লিড মে ইয়ানি কি ঢক্কন বিনা ঢক্কন কে হম ইসকো থোড়ি দের অর পকা লেঙ্গে, অর থোড়ি সি চম্মচ আপ চালাতে যায় ভালো করে কিন্তু এবার ঢাকা ছাড়া একটু মানে কষিয়ে নেব যাতে এক্সট্রা যে জল আছে সেটা শুকিয়ে যায়, কারণ আমাদের এই চিকেনের যে গ্রেভি সেটার কোনো দরকার হবে না। ফ্রেন্ডস, চিকেন রেডি হয়ে গেছে। আমি এটাকে আলাদা করে প্যানে উঠিয়ে রেখেছি একটি আলাদা বাসনে। চিকেন কো হমনে আচ্ছে সে ইউনো কুক করকে অলগ সে রাখ দিয়া হ্যায়, অর আপ দেখ সকতে সেম প্যান মে থোড়ি বহুত তেল বচি হুই হ্যায়, একটু তেল কিন্তু রয়েছে। এই তেলের মধ্যে আর একটু ঘি অ্যাড করে আমি চালটাকে ফ্রাই করব। চালটা ফ্রাই করলে কিন্তু পোলাওয়ের টেস্ট অনেক অনেক বেড়ে যাবে। আপলোক কোশিশ কিজিয়ে চাওয়াল কো আপ থোড়া সা ফ্রাই করলে, ক্যুকি ফ্রাই করেঙ্গে তো আপকি পোলাও জো হ্যায় ও বহুত আচ্ছি বননে ওয়ালি হ্যায়, খুশবু জো হ্যায় বহুত আচ্ছি বনেগি। অ্যান্ড থোড়ি সি আপ ইসমে ঘি ভি অ্যাড করেঙ্গে। সো ফ্রেন্ডস, মানে ইয়াহ পর 1 টেবিল স্পুন ঘি, দেশি পিওর দেশি ঘি অ্যাড কিয়া হ্যায়। ডরিয়ে মত, ক্যুকি দেশি ঘি জো হোতা হ্যায় ও আমার সেহত কে লিয়ে বহুত ফায়দামন্দ হোতা হ্যায়। আমি এখানে 1 চামচ ভর্তি করে দেশি ঘি দিয়েছি। দেশি ঘি কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী, মাঝে মাঝে অবশ্যই কিন্তু দেশি ঘি খাওয়া খুব জরুরি। এটা ঘরে বানানো দেশি ঘি আমি দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব গরম মশলাগুলো, ইয়ে যে খড়ে মশালে গরম মশালে থে ও হম ইসমে অ্যাড করেঙ্গে। আব হম ইসমে ডালেঙ্গে ইয়ে চাওয়াল। চাওয়াল কো আচ্ছে সে আপকো ভুননা হ্যায় ফির সে, অ্যান্ড মেক শিওর আপ ইউ নো ইসকো চালা চাম্মচ জো হ্যায় ও চালাতে যায় ভালো করে, কিন্তু নাড়তে হবে কোনোভাবেই যেন লেগে না যায়। আর যত ভালো করে ফ্রাই করবেন ততই কিন্তু পোলাওয়ের স্বাদ অনেক বেড়ে যাবে। একটা হালকা মানে আপনারা ফ্রাই করতে করতে দেখবেন চালটা অনেকটা লাইট ওয়েট হয়ে গেছে, আর একটা শনশন করে একটা আওয়াজ শুনতে পাবেন, তখনই বুঝতে পারবেন যে চাল ভাজাটা কিন্তু হয়ে গেছে। চাওয়াল কো জব ভি আপ পকায়েঙ্গে লাইক এসে ফ্রাই করেঙ্গে টস করেঙ্গে তো আপকো এক চিজ ধ্যান মে রাখনা হ্যায় দোস্তো কি আপ চাওয়াল ইউ নো ও লাইট ওয়েট হো জায়েগি ফ্রাই করতে করতে। আপ চাম্মচ হিলাতে যায়েঙ্গে আপকো ফিল হোগি কি ইয়ে চাওয়াল জো হ্যায় ও লাইট ওয়েট হো চুকি হ্যায়, অর এক অলগ সি সাউন্ড জো হ্যায় ও চাওয়াল ছোড় রই হ্যায়, তো তব জাকর আপকো মালুম হোগা কি চাওয়াল অর ফ্রাই করনে কি জরুরত বিলকুল নেই হ্যায়।
সো ফ্রেন্ডস, এখন আমাদের চাল ভাজা কিন্তু কমপ্লিট। এবার আমি অ্যাড করব চিকেনটা চালের মধ্যে। চিকেন কো অ্যাড করেঙ্গে চাওয়াল কে সাথ। আচ্ছা সে মিক্স কর দিয়া মানে চিকেন কো চাওয়াল কে সাথ, চালের সঙ্গে কিন্তু ভালো করে চিকেনটাকে মিক্স করে দিয়েছি। এবার আমরা দিয়ে দেব জল। এবার জলের কোয়ান্টিটি এমন হবে যে যতটা চাল তার দ্বিগুণ জল। আপ জিতনে কোয়ান্টিটি কে চাওয়াল দে রে উসসা উসসে ইউ নো দো গুণা আপকো পানি লেনা হ্যায় অর ডেফিনেটলি ইউজ করে ড্রিঙ্কিং ওয়াটার। থোড়ি সি নমক অর চিনি হাম অ্যাড করেঙ্গে, ক্যুকি চিকেন মে হি মানে নমক ডালি থি অর চাওয়াল মে কুছ ভি আব তক নেই গয়া হ্যায়। থোড়ি সি নমক অর চিনি হাম অ্যাড করেঙ্গে, নুন চিনি অ্যাড করে দিতে হবে। ফ্রেন্ডস, আমি অ্যাড করে দিয়েছি ড্রাই ফ্রুটস। আমি ড্রাই ফ্রুটসটা প্রথমে আপনাদের দেখাইনি, এখন মনে হলো ড্রাই ফ্রুটস দিলেও কিন্তু বেশ ভালো লাগে। কাজু আর কিশমিশ মানে ইয়া পর ড্রাই ফ্রুটস ইউজ কিয়ে কাজু আর কিশমিশকে আপনি ইসকো ইউজ কর সকতো অর স্কিপ ভি কর সকতো। এখন ঢাকাটা দিয়ে দিতে হবে। এবার ঢাকাটা খুলে একটু করে নাড়িয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাটা চিড়ে রাখা নেই কিন্তু এমনি ফ্লেভারের জন্য এটা দিতে হবে। মানে ঢাক্কন কো খোল কে থোড়ি সি চাম্মচ চালা লিয়া হ্যায় তাকে নিচে জো হ্যায় ও জল না যায়। অর ইয়ে জো এক হরি মির্চ মানে রাখি থি অলগ সে, ইয়ে বিলকুল ভি ইউ নো কট কিয়া হুয়া নেই হ্যায়, ইয়ে সির্ফ ফ্লেভার কে লিয়ে ও মে বীচ মে ডালুঙ্গি অর ফির সে মে লিড কো লাগা দুঙ্গি। আব আপ লোগ দেখ সকতো দোস্তো, পানি জো হ্যায় ও অলমোস্ট খুশক হো চুকা হ্যায় অ্যান্ড থোড়ি বহুত পানি জো হ্যায় ও থোড়ি সি বচি হুই হ্যায় অভি। অর আব মানে লিড কো হটা কর ইয়ে কেওড়া ওয়াটার মে ডালুঙ্গি। কেওড়া জলটা কিন্তু এবার দিয়ে দেবো, এটা টোটালি অপশনাল। আমার কেওড়া ওয়াটারের স্মেলটা খুব ভালো লাগে, আপনাদের যদি ভালো না লাগে আপনারা নাও দিতে পারেন, আর চাইলে আপনারা একটু ঘি দিতে পারেন, থোড়া সা ঘি ভি আপ ইস ইউ নো আপ দে সকতো। মে বস থোড়ি সি ঘি দুঙ্গি, লাইক আপ দেখ সকতো কিতনি থোড়ি সি চাম্মচ থি ইসলিয়ে একটুখানি জাস্ট একটু ঘি দিচ্ছি। ফ্লেভারটা খুব ভালো আসবে, টেস্টও খুব ভালো হয়। আবার কিন্তু ঢাকাটা দিয়ে দেবো, ফির সে আমি ইসকো লিড লাগা দেঙ্গে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি একদম, আর এটা এবার থাকবে মিনিমাম 10 মিনিট এভাবে রেখে দিতে হবে দমে। তারপর বাকি যে মানে একদম চাল ঝরঝরে হয়ে যাবে যদি আপনারা দমে না রাখেন, পোলাও কিন্তু খুব বেশি ভালো হবে না, এটা মাস্ট। সো আপকো বিলকুল দম মে রাখনা হ্যায় ইসকো, অ্যাটলিস্ট 10 মিনিটস আপকো দম পে রাখনা হ্যায়। অর মানে জো হ্যায় ও ইন্ডাকশন কো অফ কর দিয়া হ্যায় অর 10 সে 15 মিনিট কে বাদ আপকি চাওয়াল জো বহুত খিলি খিলি বনেগি অ্যান্ড টেস্ট জো হ্যায় ও বহুত জ্যাদা ইনক্রিজ হো জাতি হ্যায় দোস্তো। সো মিলতে হ্যায় 10 সে 15 মিনিট কে বাদ। সো ফ্রেন্ডস, আধে ঘন্টে কে বাদ মে লৌট চুকি হু। লাইক মানে আপকো বতায়া থা কে অ্যাটলিস্ট আপকো 10 সে 15 মিনিট আপকো দম পে রাখনা হ্যায়, বট মে আধে ঘন্টে কে লিয়ে মে পোলাও কো রেস্ট দেতি হু হমেশা। তো উসকে বাদ আপ দেখ সকতো কি আমারা জো চাওয়াল হ্যায় বহুত জ্যাদা খিলি খিলি বন চুকি হ্যায়। ক্লোজ আপ মে দেখ লিজিয়ে আপ, ভালো করে দেখে নিন, চালগুলো কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর খুব টেস্টি হয়েছে গাইস। মানে আমি আমার জন্য সার্ভ করে নিয়েছি এটা, আমি এটাই খাবো। আর সাথে আমি সার্ভ করেছি রায়তা দিয়ে, দই শশা দিয়ে রায়তা বানিয়েছি। মানে রায়তাকে সাথ ইসকো খানা হ্যায় অর অভি মে ইসকো খাউঙ্গি লঞ্চ মে। তো আপ দেখ লিজিয়ে, ক্লোজ আপ মে দেখ লিজিয়ে। সো ইয়া, আই হোপ ইউ এনজয়েড দিস ভিডিও গাইজ। অর আগর আজকি রেসিপি আপকো পসন্দ আইয়ে ডেফিনেটলি ডু লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার অর সাবস্ক্রাইব করলে মেরে চ্যানেল কো। নোটিফিকেশনস পানে কে লিয়ে বেল আইকন কো জরুর দবাইয়ে, বেল কো আবার আপনে নেহি দবায়া তো নোটিফিকেশনস আপ মিস কর দোগে অর মে রোজ ভিডিওস ডালতি হু। সো গাইজ, আপ লোক ভি বানাইয়ে অর কমেন্টস করকে জরুর বতানা দোস্তো। কমেন্টস আপ লোক নেই করতে হো তো মুঝে বহুত বুরা লাগতা হ্যায়, লাইক মেরি জো কোশিশ রহতি হ্যায় কি আপ লোগো কে সাথ শেয়ার করু কুছ ভি তো ও থোড়ি সি ইউ নো ডাউন সাইড চলি জাতি হ্যায়। সো ইয়া, বাই বাই।